জানি না তুমি কেমন আছো, কোথায় আছো। শুধু যেখানেই থাকো ভালো থেকো। 5 বছরের সম্পর্কে তোমায় খুব ভালোবেসে ফেলেছিলাম। দেখা করতে যাওয়ার সময় প্রায়ই আমি পাঞ্জাবি আর তুমি শাড়ি পরে আসতে। আমার আজও মনে আছে সেই দিনের কথা। সেদিন তুমি আমার দেওয়া নীল শাড়িটা পরেছিলে। খুব ভালো লাগছিল সেদিন, তোমাকে খুব ভালো দেখাচ্ছিল। আমরা কত আনন্দে কাটিয়েছিলাম সেই দিনটা, তাই না? একসাথে বসে চটপটি খেয়েছিলাম, রিক্সা করে ঘুরেছিলাম, আর আমি একটা বেলফুলের মালা তোমার খোঁপায় বেঁধে দিয়েছিলাম। দিনটা খুব সুন্দর ছিল, আবার অভিশপ্তও ছিল। সেদিন সন্ধ্যায় একে অপরকে বিদায় দেওয়ার সময় তুমি আমাকে জড়িয়ে ধরেছিলে, বলেছিলে আমাকে ছেড়ে কখনোই যাবে না। আমিও ওই একই কথাই বলেছিলাম, আর বলেছিলাম আমি শুধু তোমার, আর কারো না। বিদায় দেওয়ার সময় তোমাকে যেন ছাড়তে মন চাইছিল না। মন চেয়েছিল তোমায় যেন আঁকড়ে ধরে বসে থাকি। কিন্তু সেই দিনই যে তোমার সাথে আমার শেষ দেখা, তা জানতাম না। সেই দিনের পর 4 দিন তোমার কোনো খোঁজ পাইনি। অবশেষে জানতে পারলাম, ঠিক যেই দিন আমরা দেখা করতে গিয়েছিলাম সেই দিনই ফেরার পথে তুমি চলে গেছো না ফেরার দেশে। এক বড় ট্রাক তোমাকে বাঁচতে দেয়নি। সেদিন আমার আত্মা কেঁপে ওঠে, অর্ধেক মৃত হয়ে গিয়েছিলাম, ঠিক যেন জীবন্ত লাশ। হয়তো সেদিন তোমাকে ওইভাবে আঁকড়ে ধরে রাখলেই ভালো হতো। আজ তুমি নেই, 7টা বছর কেটে গেছে। আমি তোমাকে বলেছিলাম আমি শুধু তোমার, তাই আজও আমি অন্য কারোর হইনি। এই 7 বছরে আমার অনেক বিয়ের প্রস্তাব এসেছে। একে একে আমি সব প্রত্যাখ্যান করেছি, কারণ আমি যে শুধু তোমার। আমি আজীবন তোমারই থাকব। তোমার জায়গা অন্য কেউ নিতে পারবে না। এই 7 বছরে অনেক কিছু বদলে গেছে, শুধু বদলায়নি তোমাকে হারানোর ব্যথা। আমি আজও অপেক্ষা করছি প্রিয়, পরকালে আমরা একসাথে থাকব। কেন একা ফেলে চলে গেলে আমায়? তুমি জানো না আমি তোমায় ছাড়া ভালো নেই।